মাশরুম দিয়ে পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে বানাচ্ছি না, কারণ রাত্রেবেলা আমার প্ল্যানিং ডিমের ভুজিয়া রুটি। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধে। আজকে আমি আমার ভিডিওটা এখন থেকেই স্টার্ট করছি। কালকে বৃহস্পতিবার, তাই আজকে আমি খুব বিজি। আমাকে এখন ঠাকুরের বাসন মাজতে হবে কালকের জন্য। তো ঠাকুরের বাসন টুসন মেজে আমি এখন পুজো দেব। তাহলে তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো, পুরো ভিডিওটা এনজয় করো। কেউ ভিডিও থেকে স্কিপ হয়ে যাবে না প্লিজ। আর অবশ্যই আমার ভিডিওকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে। আর আমার যদি সব কিছু তোমাদের ভালো লাগে, কি ভুল আছে কি ভালো আছে, সব কিছুকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তাহলে আমি এখন ঠাকুরের বাসনটা মেজে তারপর তোমাদের সাথে আবার ফিরে আসছি। ঠাকুরের সব বাসন মাজা তো হয়ে গেছে। কেউ কিছু মনে করবে না, বাইরে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে পাশে, সেই কারণে এত আওয়াজ। সন্ধ্যেবেলা কিসের কাজ, সকাল থেকে সেই আওয়াজ। সেই জন্য আমি সকালবেলা আজকে ভিডিও করলাম না, ভাবলাম সন্ধ্যেবেলা করবো। এখনো আওয়াজ, সারাদিন আওয়াজ হয়েই যাচ্ছে। বাধ্য হয়ে আমাকে ভিডিওটা করতে হচ্ছে। কালকে বৃহস্পতিবার জন্য আর বাসন মাজা হয়ে গেছে। এখন মুদ্রানিকা লাগবে, যেহেতু আমি শুধু একটু ধূপ দেবো এখন। আর তাছাড়া সব বাসনগুলো এখানেই উল্টে রেখে দেবো, সবজি করে রেখে দেবো। একটু কাজটা এগিয়ে থাকে, বৃহস্পতিবারের বাসনটা আগে মেজে নিলে তুলসী গাছটা পুরো শুকিয়ে গেছে, আমাকে আবার চারা বার করতে হবে। ওই যে ওইদিকে তুলসী গাছটাতে পুরো দানা হয়ে আছে, ওই ওপরে ওইদিকে গাছটাতে পুরো দানা হয়ে আছে। কি সুন্দর হাওয়া দিচ্ছে। এই যে ওয়াই ওয়াই হচ্ছে, এদিকে চা হচ্ছে, সন্ধ্যের জল খাওয়ার। পুজো তো দেখালামই। তারপরে চলে এসেছি, চা বসিয়ে দিয়েছি, ওয়াই ওয়াই বসিয়ে দিয়েছি। আর রাত্রেবেলা আমার আলুর দম আর পরোটা খেতে ইচ্ছা করছিল, বাট কালকে যেহেতু বৃহস্পতিবার, কালকে ওরকম কিছু হবে বাড়িতে। আবার সেই কনস্ট্রাকশনের আওয়াজ, এই কারণে আমি সকালবেলা ভিডিও বানাতে পারিনি, বিকেলবেলাও একই অবস্থা। সে যাই হোক, ওইটা ইগনোর করবেন আপনারা আওয়াজটা। তো বিকেলবেলার আজকে মেনু হলো ডিমের ভুজিয়া আর রুটি। তাহলে আমি তাড়াতাড়ি ওয়াই ওয়াইটা বানিয়ে নিই। চা হলো? হ্যাঁ, চা তো এদিকে হচ্ছে, আর এদিকে ওয়াই ওয়াই বানাচ্ছি। ওয়াই ওয়াই মাশরুম ছিল সবার জন্য না? হ্যাঁ, তোমার আমার ছেলে তিনজনেরই। লাস্ট 3 প্যাকেট বেঁচেছিল, তাহলে বানিয়ে নি আজকে। ওকে, আবার আনা যাবে। মাশরুম দিয়ে পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে বানাচ্ছি না, কারণ রাত্রেবেলা আমার প্ল্যানিং ডিমের ভুজিয়া রুটি। ভেবেছিলাম ওয়াই ওয়াইকে ডিম দিয়ে বানাবো, তারপর ক্যান্সেল করলাম, ভাবলাম আমার। তোমার কাজ কমপ্লিট ওদিকে? হ্যাঁ। না তো, তুমি তো রান্না করে ঢোকার মানুষ না। কত মশলা! আমাদের বাঙালিদের ঘরে এটা সম্ভব। হ্যাঁ, একটা প্লেট পেয়েছি, একটা স্টিলের বাটি আর একটা সিলিকনের।
তিনজনের তিন রকম বাটি। কে কোনটাতে খাবে? প্লেটে ছেলে, তাই তো? ছেলের বেশি লাগবে, আমি অল্প করে খাবো। এইটা আমার। कुछ भी फेलने का नहीं। पुष्पा देखिए, আমি পুষ্পার ডায়লগ বলতে থাকি সবসময়। আর এইটা হাজবেন্ডের। ওইদিকে ওয়াই ওয়াই বানাতে গিয়ে আমার চা পুরো শুকিয়ে গেছে, একটু একটু চা হয়েছে। এই যে চায়ের অবস্থা ভেতরে একদম একটু একটু। তাহলে বন্ধুরা, কালকে সন্ধেবেলা যে ভিডিওটা আমি স্টার্ট করেছিলাম সেইটা আজকে সকালবেলা এখন চায়ের সাথে আমি শেষ করছি। এখন আমি সকালবেলা চা খাবো চায়ের সাথে। তাহলে আজকে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভালো ভিডিওর সাথে।